এই যে ছোট্ট ছোট্ট হাঁড়িগুলো, এগুলোতে কি হয় জানো? ডিম পাড়ে। কারা? চলো দেখাই। এই যে ছোট্ট ছোট্ট নানা রঙের পাখিগুলো, এদের যখন ডিম পাড়ার সময় হয় ওই হাঁড়িগুলোর ভেতরে গিয়ে ডিম পাড়ে। চলো একটু ভেতর থেকে দেখাই। দেখো বেশ সুন্দর নানা রঙের, সব জোড়ায় জোড়ায় বসে আছে। এখানে খাবার দেওয়া আছে, জলও দেওয়া আছে, ইচ্ছে মতো খায়।